আসসালামু আলাইকুম। আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal বার্ড হাউস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফন, ব্ল্যাক, হোয়াইট ও সিলভার জাবা পাখির দাম কেমন। তাছাড়াও এই ভিডিওতে আমি অ্যাডাল্ট, রানিং ও বেবি পাখিরও দাম বলবো, তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। জাবা পাখির দাম বলার আগে এই ভিডিওটা নিয়ে আমি আপনাদের সাথে অল্প কিছু কথা বলে নিতে চাই। কথাটা হচ্ছে, এর আগেও আমি জাবা পাখির দাম নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছি, আর ওই ভিডিওটা ছাড়ার পরও আমি আপনাদের কাছ থেকে পাখির দাম সম্পর্কে অনেকগুলো কমেন্ট পেয়েছি। তার মধ্যে থেকে কিছু কমেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই কমেন্টগুলো থেকেই বোঝা যায় আপনারা আসলে জানতে চান আমার আব্বু জাবা পাখি কেমন দামে সেল করে। আমি কমেন্টের মধ্যে জাবা পাখির দামগুলো উল্লেখ করি না, সেজন্য আমি সত্যি অনেক দুঃখিত। তাই আজকের এই ভিডিওতে আমার আব্বু জাবা পাখির বেবি, অ্যাডাল্ট ও রানিং পাখি বর্তমানে কেমন দামে সেল করে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। ব্ল্যাক জাবার বেবি 2.5 থেকে 3.5 মাসের বেবিদের মেল ফিমেল চেনা যায় না, তাই এদেরকে পিস হিসেবে সেল করা হয়। আড়াই থেকে 3.5 মাসের প্রতি পিস ব্ল্যাক জাবার বেবির দাম 500 টাকা করে। অ্যাডাল্ট ব্ল্যাক জাবার প্রতি পেয়ারের দাম 1500 টাকা। আর রানিং ব্ল্যাক জাবার প্রতি পেয়ারের দাম 1800 টাকা করে। হোয়াইট জাবার ব্ল্যাক আই 2.5 থেকে 3.5 মাসের বেবিদের মেল ফিমেল চেনা যায় না, তাই এদেরকেও পিস হিসেবে সেল করা হয়। আড়াই থেকে 3.5 মাসের হোয়াইট জাবার ব্ল্যাক আই বেবির প্রতি পিস 600 টাকা করে সেল করা হয়। হোয়াইট জাবার ব্ল্যাক আই অ্যাডাল্ট পেয়ারের দাম 2000 টাকা। হোয়াইট জাবার ব্ল্যাক আই রানিং পেয়ারের দাম 2500 টাকা করে। সিলভার জাবার বেবি 2.5 থেকে 3.5 মাসের বেবিদের মেল ফিমেল চেনা যায় না, তাই এদেরকে পিস হিসেবে সেল করা হয়। আড়াই থেকে 3.5 মাসের প্রতি পিস
সিলভার জাবা পাখির বেবির দাম 600 টাকা করে। সিলভার জাবার অ্যাডাল্ট প্রতি পেয়ারের দাম 2000 টাকা করে। এবং সিলভার জাবার রানিং পেয়ারের দাম 2500 টাকা করে। এখন আমি আপনাদের সাথে ফন জাবা পাখির বেবির প্রাইস শেয়ার করব। কিন্তু ফন জাবা পাখির বেবির প্রাইস শেয়ার করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। ফন জাবার বেবি 2.5 থেকে 3.5 মাসের বেবিদের মেল ফিমেল চেনা যায় না, তাই এদেরকেও পিস হিসেবে সেল করা হয়। আড়াই থেকে 3.5 মাসের প্রতি পিস ফন জাবা পাখির বেবি 1000 টাকা করে সেল করে। অ্যাডাল্ট ফন জাবা পাখির প্রতি পেয়ারের দাম 4000 টাকা করে। রানিং ফন জাবা পাখির প্রতি পেয়ারের দাম 4500 টাকা করে সেল করে। হোয়াইট জাবার রেড আই 2.5 থেকে 3.5 মাসের বেবিদের মেল ফিমেল চেনা যায় না, তাই এদেরকেও পিস হিসেবে সেল করা হয়। আড়াই থেকে 3.5 মাসের হোয়াইট জাবার রেড আই বেবির প্রতি পিস 1000 টাকা করে সেল করা হয়। হোয়াইট জাবার রেড আই অ্যাডাল্ট পেয়ারের দাম 3000 টাকা করে। হোয়াইট জাবার রেড আই রানিং পেয়ারের দাম 4000 টাকা করে সেল করা হয়। আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি আমার আব্বু বর্তমানে জাবা পাখি কেমন দামে সেল করছে। জাবা পাখির দাম নিয়ে আপনাদের মধ্যে যাদের নানা রকম প্রশ্ন ছিল আমাদের কাছে, আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আজকের এই ভিডিওতে আমি যদি কোনো কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি তাহলে দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিতে ভুলবেন না। আপনাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে এবং আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে।
আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।